বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো আছো তোমাদের বাড়িতে পোষা শখের পাখিরা। তো বন্ধুরা, শীতকাল কিন্তু পড়েই গেছে। শীতকালে কিন্তু পাখিদের অবশ্যই রোদ্দুরে রাখা দরকার। তবে কতটা রোদ্দুর পাখিদের জন্য দরকার তা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। দেখো, শীতকালে কিন্তু পাখিদের একটা ঠান্ডার ব্যাপার থাকে। তো তোমরা পাখিকে অবশ্যই রোদ্দুরে দিতে পারবে, তবে দেখবে রোদ্দুরে খুব একটা দেবে না। 10 থেকে 15 মিনিট পাখিকে রোদে রাখলেই কিন্তু পাখির শরীরে পক্ষে সেটা ভালো। বেশি রোদ্দুরে রাখলে কী হয়, পাখির কিন্তু রোদে সানস্ট্রোক পর্যন্ত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো।